হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো বন্ধুরা। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইলো। যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিও ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে অবশ্যই তোমরা জানিও। যেহেতু আমি একজন নতুন ইউটিউবার, প্রবলেম হতে পারে। তো প্লিজ পাশে থেকো, হেল্প করো, সাপোর্ট করো। এটাই তোমাদের কাছে আমার চাওয়া। আর আমি আমার ব্লগিং যে ভালো লাগে, তো এর জন্য আস্তে টুকটুক করে জিনিসপত্র কিনছি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। কারণ তোমরা আমার ফ্যামিলি। ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যদি কোনো ভুল ত্রুটি বলে থাকে অবশ্যই কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখো। আর যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমি শুধরে নেব এবং এটা ভাববো এটা ভালোবাসা। তোমরা আমাকে সংশোধন করে দিচ্ছ। ঠিক আছে? তো বন্ধুরা, আমি যখন মোটো ব্লগ শুরু করিনি বা আমার কাছে যখন GoPro ছিল না, আমার কাছে DSLR ছিল হচ্ছে ১৬ সাল থেকেই। তো ১৬ সাল থেকে আমি ফটো তুলতাম বা আমাদের একটা মিউজিক অ্যালবাম ভিডিও ছিল যেখানে আমরা নিজেরাই অ্যাক্টিং করতাম। তো সেটা আজকে নেই, বন্ধ হয়ে গেছে। চ্যানেলটি এখনও বেঁচে আছে। বং প্রদীপ নামে আমি এখনও ওটা রানিং রেখেছি। তোমরা দেখলে ভিজিট করে দেখতে পাবে, ওখানে আমাদের পুরোনো দিনের অ্যালবাম সং আছে। তো যাই হোক, তো তখন আমি এই মাইক্রোফোনটা কিনেছিলাম শটের জন্য। তো প্রয়োজন হতো মাঝে মধ্যে কিছু ক্লোজ শটের জন্য এই স্পিকারগুলো ব্যবহার করতাম। আমার কাছে একটা ছিল হচ্ছে বয়া, এর তারটা অনেকটা। তো আমি এই মাইক্রোফোনটা ব্যবহার করছিলাম, কিন্তু রিসেন্টলি মাইক্রোফোনটা খুব প্রবলেম হচ্ছে। এখান থেকে একটা সাউন্ড মানে নয়েজ আসছে, চি চি করে নয়েজ আসছে, প্লাস মাঝে মধ্যে এটা কোনো সাউন্ড নিচ্ছেই না। যেহেতু পাখা বন্ধ করে ভিডিও করছি, দেখো ঘেমে যাচ্ছি। ঘরে এসি নেই, পাখা বন্ধ করে ভিডিও করতে হচ্ছে কারণ যেহেতু নয়েজ চলে আসবে। প্লিজ কিছু মনে করো না। যাই হোক, তো এটা দিয়ে খুব প্রবলেম হচ্ছে যে নয়েজ চলে আসছে। তো তার জন্য আমি বয়া এই মাইক্রোফোনটা ইউজ করতাম। তো এটা তো তারটা অনেক খুব প্রবলেম হয়, জড়িয়ে যায়। দেখা যাচ্ছে বাইকে যখন রানিং যাচ্ছি তখন তারটা বেরিয়ে যাচ্ছে পকেট থেকে, তো খুব প্রবলেম হতো। তো কিছু তার আমি গুটিয়ে পকেটে রাখতাম। ঠিক আছে? তো এটা ক্যামেরার এখানে আর এটা আমি হেলমেটের মধ্যে রাখতাম। ঠিক আছে? তো এর জন্য খুব প্রবলেম হচ্ছিল। প্রবলেম হলেও তবুও চেষ্টা করছিলাম তোমাদের মাঝে ভিডিও দেওয়ার। তো তার জন্য বন্ধুরা আমি একটা মাইক্রোফোন নেব। কী মাইক্রোফোন নেব? কম দামের মধ্যে একটা মাইক্রোফোন নিতে হবে যেটা ৫০০ টাকার মধ্যে, বাজেট বেশি নয়। ঠিক আছে? রিসেন্টলি ক্যামেরা নিয়েছি, টুকটাক জিনিস কিনতে হচ্ছে। তো আমি অনেক ভিডিও দেখেছি। প্রায় ২-৩ দিন ধরে আমি ভিডিও দেখছি যে কোনটা ভালো হবে, কম দামের মধ্যে নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন হবে। তো দেখতে যে মৌনো নামে যে একটা কোম্পানি আছে, মৌনো AU ৪০০ নামে একটা মডেল আছে। তো এই কোম্পানি বা এই মাইক্রোফোনটা খুব ভালো। অনেকেই ব্যবহার করেছে। তার জন্য আমিও আজকে নিয়েছি। মানে আমি অ্যামাজনে অর্ডার করেছিলাম, তো আমার কাছে ডেলিভারি দিয়ে গেছে কালকে। তো এটাই আমি এখন আনবক্সিং করব। এটা তোমাদের সাথে শেয়ার করব এবং এই স্পিকারটা লাগিয়ে এই মাইক্রোফোনটা লাগিয়ে কালকে আমি ভিডিও করব। তো কেমন ভয়েস আসছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানিও। ঠিক আছে? আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমার কি বলবো, প্রেজেন্টেশনটা কেমন হচ্ছে সেটাও জানিও, যে নেক্সট টাইম এভাবে ভিডিও করতে পারবো কি না। যদি ভুল হয় সেটাও জানিও। এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা, চলো এটা আনবক্সিং করা যাক। আর এর ভিতরে কী আছে তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আনবক্সিংয়ের জন্য একটা কী বলে কাঁচি, তো কাঁচি নিয়ে নিয়েছি, কেটে ফেললাম। বাবা, ভিডিওর ক্ষেত্রে বা বলো বা ব্লগিংয়ের ক্ষেত্রে ভয়েসটা হচ্ছে মেন, মাইক্রোফোনের সাউন্ডটা মেন। কারণ সাউন্ড ভালো না হলে কেউ ভিডিও সেভাবে দেখতে চায় না, ১ মিনিট বা ২ মিনিট পরে বেরিয়ে যায়। দেখো চলে এসছে আমার কাছে, বা আমি বের করে ফেলেছি অলরেডি। আর এখানে লেখা আছে AU ৪০০, এটা হচ্ছে মডেল নাম্বার, তোমরা দেখতে পাচ্ছ কি? তো এর ভিতরে কী আছে তো চলো সেটা দেখে নিই। বাহ, সুন্দর একটা ব্যাগ দিয়েছে, বা এখানে কোম্পানির নামটা লেখা আছে ব্যাগটার উপরে। খুব ভালো লাগলো, তোমরা দেখতে পাচ্ছ তো। আর দুটো কার্ড দিয়েছে, একটা
আচ্ছা, এখানে বারকোড দিয়েছে যে এটা স্ক্যান করি তাহলে এর মাইক্রোফোনের ডিটেলস আমি জানতে পারবো। তো তার জন্য এখানে একটা স্ক্যানার কোড দিয়েছে। আর এখানে একটা কার্ড আছে যে এই প্যাকেটটার মধ্যে কী কী আছে, তো তার বিবরণ দেওয়া আছে। তো চলো ভিতরে কী আছে সেটা দেখা যাক। মেন যে জিনিসটা যেটা দরকার, ব্যাগটা কিন্তু দারুণ। ব্যাগটা দিয়েছে কিন্তু দারুণ, আমার কাছে খুব ভালো লেগেছে। বা অনেক কিছুই দিয়েছে। তো এটা হচ্ছে মেন মনো স্পিকার, সরি মাইক্রোফোন। আমাকে এটাকে যেন বারবার স্পিকার মনে হয়, যাই হোক সরি, কিছু মনে করো না। তো এটা হচ্ছে মাইক্রোফোন। এর সাথে দুটো ক্লিপ দিয়েছে, যে ক্লিপটা আমরা জামাই বা শাড়িতে বা আটকাতে পারবো, এর জন্য দুটো ক্লিপ দিয়েছে, দুটো দিয়েছে, যে একটা হারিয়ে গেলেও আর একটা ব্যবহার করা যাবে। তো বন্ধুরা, যেহেতু পাখা অফ করে ভিডিও করছি, বারবার ঘেমে যাচ্ছি, এই জন্য মুখে আবার চলে আসছি, তো ভিডিও হয়তো কাট হয়ে যাবে, কিছু মনে করো না। তো যাই হোক, এই স্পিকারটার যে তারটা আছে, ওয়্যারটা আছে সেম টু সেম, এটা একটু বেশি আছে, ঠিক আছে। আর এই স্পিকারটা অনেক ছোট, তো জানি না কেমন হবে, ফার্স্ট টাইম ইউজ করছি। তো নেক্সট যে ভিডিওটা আসছে বন্ধুরা, বা নেক্সট যে ভিডিওর শ্যুটটা তোমাদের সাথে শেয়ার করব, তো আমি এই স্পিকারটা দিয়েই, সরি মাইক্রোফোনটা দিয়ে, আমার বারবার যেন স্পিকার মানে চলে আসে, আমি বলবো মাইক্রোফোন কিন্তু হয়ে যায় স্পিকার, যাই হোক মিস্টেক বন্ধুরা। তো এই মাইক্রোফোনটা দিয়ে আমি নেক্সট যে ভিডিওটা করব, তো এটা দিয়ে শ্যুট করব। তো তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও যে সাউন্ড কোয়ালিটি কেমন আসছে, নয়েজ ঠিকঠাক আছে কিনা, বা নয়েজ চলে আসছে কিনা, যেহেতু আমি এর আগে কখনো এটা ব্যবহার করিনি। আমি এটা ব্যবহার করতাম, বয়া যে মাইক্রোফোনটা আছে সেটা ব্যবহার করতাম, এটা আমি জানতাম যে নয়েজ কম আসছে, এটা নয়েজ খুব কম হতো যতদিন আমি ব্যবহার করেছি। প্রায় এটা আমি 2-3টে ভিডিওতে ব্যবহার করেছি। এর আগে যখন আমার কাছে ডিএসএলআর শট নিতাম আমি, তখন এটা ব্যবহার করতাম। এটা অনেকটাই বলতে অনেকটাই এটা নয়েজ কম আসে, নয়েজ ক্যান্সেলেশন হয়ে যায়। তো এটা আমি এখন ফার্স্ট টাইম কখনো ইউজ করিনি, ফার্স্ট টাইম ব্যবহার করব। তো অবশ্যই বন্ধুরা তোমরা জানিও যে এর সাউন্ডটা কেমন আসছে, ঠিকঠাক আছে কি না। তো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এই ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও। সাহস জুগিও, একটাই তোমাদের কাছে আমার বলা, তোমরা প্লিজ সাহস জুগিও, যেহেতু আমি একজন নতুন ইউটিউবার। অনেক কিছু বলতে যেও ঘাবড়ে যেতে হয়, বা বলতে পারি না, বা হয়তো প্রবলেম হয় আমার কাছে, যেহেতু কী বলবো না কী বলবো, আমার ফ্যামিলির যারা দর্শকরা আছে বা ফ্যামিলি যারা আছে কী ভাববে, অনেক কিছু মন থেকে প্রকাশ করতে চাই, কিন্তু প্রকাশ করতে পারি না, যেহেতু একজন নতুন ইউটিউবার। হয়তো তোমাদের কাছে এই জিনিসটা ভুল মনে হতে পারে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থেকো, টাটা।